কাছে আর সেথা পড়শি বসত করে, এক ঘর পড়শি বসত করে, আমি একদিন না দেখিলাম তারে। গিরাম বেড়ে অগাধ পানি, নাই কিনারা নাই তরুণী পারে। গিরাম বেড়ে অগাধ পানি, নাই কিনারা নাই তরুণী পারে। বাঞ্ছা করে দেখব তারে, বাঞ্ছা করে দেখব তারে, কেমনে সেথা যাই রে, আমি কেমনে সেথা যাই রে, আমি একদিন না দেখিলাম তারে। কি বলবো পড়শির কথা, হস্ত পদ স্কন্ধ মাথা নাই রে। কি বলবো পড়শির কথা, হস্ত পদ স্কন্ধ মাথা নাই রে। ক্ষণিক থাকে শূন্যের উপর, ক্ষণিক ভাসে নীরে, ও সে ক্ষণিক ভাসে নীরে, আমি একদিন না দেখিলাম তারে। পড়শি যদি আমায় ছুত, জমজাত না সকল যেত দূরে। পড়শি যদি আমায় ছুত, জমজাত না সকল যেত দূরে। সে আর লালন খানে রয়, সে আর লালন খানে রয়, লক্ষ যোজন ফাঁকরে, তবু লক্ষ যোজন ফাঁকরে, আমি একদিন না দেখিলাম তারে। বাড়ি কাছে আর সেথা পড়শি বসত করে, এক ঘর পড়শি বসত করে, আমি একদিন না দেখিলাম তারে। তোমাদের পাঠ্য এই গানটি লিখেছেন লালন, যিনি লালন ফকির নামে খ্যাত। তিনি ছিলেন বাউল সাধক, মরমী, সঙ্গীতকার
ধর্মনিরপেক্ষ মানুষ এবং সমাজ সংস্কারক। এই লালন জাতিভেদ প্রথা কখনই চাননি। লালন তার বাউল দর্শনের মধ্য দিয়ে আত্মতত্ত্বকথাকে প্রকাশ করেছেন। বাউল শব্দটি এক অর্থে আমরা প্রচলিত অর্থে মনে করি খ্যাপা লোক, পাগল বা যারা বিশেষ ধরনের গান গেয়ে থাকেন। কেউ কেউ মনে করেন সংস্কৃত বাতুল শব্দ থেকে বাউল শব্দটি এসেছে। আসলে বাউলরা লৌকিক সাধক, ধর্মীয় সংকীর্ণতা মুক্ত এবং উদার ভাবের গান তারা গেয়ে থাকেন। তারা অনুসন্ধান করেন এক বিশেষ মনের মানুষকে। এই গানে পড়শি বলতে আসলে আমাদের দেহের মধ্যেই কোথাও লুকিয়ে থাকা আত্মার কথা বলা হয়েছে। সেই আত্মাকে চিনতে পারলেই মানুষের, বাউলদের মতে, সাধনায় সিদ্ধি লাভ করা যায়। তখন বিষয়, সম্পত্তি, বাসনা এগুলো সবই সে উপেক্ষা করতে পারে। তো বাউলরা সাধন ভজনকেই শ্রেষ্ঠ মনে করে থাকেন এবং মাধুকরী বৃত্তির মধ্য দিয়েই তারা জীবন অতিবাহিত করেন। এই রকম মনোভাবের মানুষের সংখ্যা যদিও আমাদের সমাজে বা বাউল সমাজে কম, তবুও এই সাধনায় যারা সিদ্ধি লাভ করতে পেরেছেন তাদের কাছে এই পৃথিবী খুব সহজভাবেই উপস্থাপিত হয়। তারা পড়শির অনুসন্ধান করতে থাকেন, অর্থাৎ আমাদেরই দেহে লুকিয়ে থাকা আত্মার অনুসন্ধান করেন এবং তাকে পাওয়ার জন্যই তাদের আকুল আবেদন। এই গানটির মধ্যে মূলত সেই কথাই ব্যক্ত হয়েছে। তোমরা তোমাদের বইয়ের যে এই গানটি আছে সেটি ভালো করে পড়ে নাও। পরের ক্লাসে আমি বিষয়টা নিয়ে আরও ব্যাখ্যা করব।